তো গাইস, আমি জাহিদ, তোমরা দেখছো বেঙ্গলি পাওয়া ব্লগ। চলো যে ভিডিওটা শুরু করা যাক। এই ব্লগের বিষয়টা হলো আজকে আমি কোনো রেস্টুরেন্টে যাচ্ছি না, কোনো ধরনের স্ট্রিট ফুড ট্রাই করতে যাচ্ছি না, কোনো ধরনের প্রোগ্রাম বা ইভেন্টে যাচ্ছি না। আজকের ব্লগ যে বিষয়টা আমি করতে যাচ্ছি সেটা হলো আমি 3-4 মাস ধরে 5-6 মাস ধরে কিছু টাকা জমাচ্ছিলাম আমার বাবাকে একটা ফোন গিফট করার জন্য, কিন্তু কিছু কারণে লকডাউনের কারণে স্টপ হয়ে গেছিলো। কারণ প্রথমবার লকডাউনের কারণে সব দোকানঘাট বন্ধ হয়ে গেছিলো এবং প্রায় খুলতে 3-4 মাস হয়ে গেছে। তার মধ্যে আমি কিছু টাকা আমি আরও জমিয়ে নিয়েছি। প্রথম কথা, আমার বাবা যে ফোনটা ব্যবহার করে সেটা হলো স্যামসাং গ্যালাক্সি J2 Pro। এই যে পাশের ছবিটা, এটা প্রায় 2017 থেকে ব্যবহার করছে এবং আমার বাবা টেলিকম লাইনে কাজ করে বলে ফোনটা প্রচুর ইউজ হয় এবং ফোনটা অল্প র্যাম বলে ওটা হ্যাং করা স্টার্ট করে দেয় এবং বাবার কাজ যেহেতু টেলিকম লাইনে কাজ করে তাই জন্য কাজটা স্টপ হয়ে যায়। আমি ভাবছি চলো টাকা যেহেতু জমিয়েছি, গিফট দিয়ে দিই একটা ফোন। এ বিষয়ে বাবা কিছু জানে না যে আমি একটা ফোন গিফট করতে যাচ্ছি। তো আমি আজকে কী ফোন কিনবো প্ল্যানিংয়ে আছি, A30s বা ভিভো A01X বা S1, ওপো A5s। দেখা যাক, চলো আমি এখন বেরোচ্ছি। এখন বাজে হচ্ছে 10টা। চলো যেতে কন্টিনিউ করা যাবে ভিডিওটা। আর হ্যাঁ, বেঙ্গলি বাবা ব্লগ চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে যাতে এরকম ভিডিও আরও দেখার জন্য। তো চলো, টাইম হয়ে গেছে, দোকানপাট খুলে গেছে। আমি ফোন করেছিলাম, কোন দোকান থেকে কিনছি, কী ফোন কিনছি সব এক্সপ্লোর করছি। চলো, ফাইনালি আমি বেরিয়ে পড়েছি মানিব্যাগ মাস্ক সব পরে। তো এখানে আমার বাড়ি থেকে দোকানটা কিছুটা দূরেই আছে। তো চলে গিয়ে দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা কিছু যাওয়া স্লো মোশন এনজয় করো। Tell me where you came from. This doesn't make sense at all. You've been by my side all along. Feels like we've been here before. Tell me where you came from. This doesn't make sense at all. You've been by my side all along. Feels like we've been here before. আমার ফোন কেনা হয়ে গেছে, তো আমি এখন বাড়ি আসছি। মানে আমার ফোন বাবার ফোন। তো কী ফোন নিলাম বাড়ি গিয়ে কথা বলছি আরামে বসে, এবং কয়েকটা জিনিস প্রবলেম হয়ে গেছে ওগুলো বলছি। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে স্নান টান করে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। তো প্রথম কথা, কয়েকটা জিনিস প্রবলেম হয়ে গেছে যেগুলো বললাম। প্রবলেমটা হলো হচ্ছে আমি যখন কনফার্ম যে এই মডেলটাই নেবো, A30s নিলাম ফাইনালি আমি, তখন আমি ওদের কাছে একটা পারমিশন দিলাম যে আমি ইউটিউব করে তো আমি ফোনে আনবক্সিংয়ে একটা ভিডিও করব। তা প্রথম কথা ওরা বললো যে সরি স্যার, এই আনবক্সিং ভিডিও আপনি করতে পারবেন না, কারণ আমাদের দোকানে কিছু প্রাইভেসি আছে, তাহলে আমাদের প্রাইভেসি ব্রেক হয়। আমি দোকান কিছু করব না, আমি জাস্ট ফোনের দিকে ফোকাস নিয়ে আমি আনবক্সিংটা করব। তা যেহেতু ওরা কোনো পারমিশন দিল না, বললো যে ওদের প্রাইভেসি ব্রেক হয়ে যাবে। বললাম ঠিক আছে, তাহলে আমি একটা দোকানের শুধু ভিডিওটা করবো, যাতে যারা ভিডিও দেখছে আমার তারা বুঝতে পারবেন কোন দোকান থেকে ফোন কিনেছি। তখন তারা বলে সরি স্যার, আপনি ভিডিও কোনো রকম করতে পারবেন, আমি জাস্ট ছবি ক্লিক করে আপনি আপনার ভিডিওতে অ্যাড করতে পারেন। তাই বললাম ঠিক আছে, যেহেতু পারমিশন দিল না, তখন আমি ওইখানে তো আনবক্সিং হয়ে গেছে। তো আমি সেকেন্ড আনবক্সিং করে পুরো ডিটেলস, ফোনে কী কী ফিচার্স সব দেখাবো। চলো তাহলে ঘরে যাই, দেখা যাচ্ছে। প্রথমে তুমি স্লো মোশন এনজয় করো, তারপর আমি ফোনের ফিচার্স বলছি। চলো।
A30s। তো এটার ফেসিলিটি আমি বলে দিচ্ছি। এটার পেছনে আছে 3টে ক্যামেরা, 25-8-5, ফ্রন্টে একটা 25। এটা র্যাম 4128 এবং এটার প্রাইস নিচে 17,000। এটা ইউএসবি টাইপ সি চার্জিং, সেকেন্ডারি মাইক্রোফোন উপরে আছে, 3.5 mm হেডফোন জ্যাক অ্যান্ড স্পিকার গ্রিল। আর এটা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। খুলে গেল। এটার সাথে দিয়েছি একটা এই যে টাইপ সি চার্জার, একটা যা পড়ে গেল। এটার সাথে ফ্রি দিচ্ছে একটা জেলি কভার, যেটাকে এইরকমভাবেই লাগাতে হয়। লাগিয়ে দিলাম, এই তা লাগানো হয়নি। এই যে জেলি কভার অ্যান্ড এটার বাক্স ভালো করে হয়তো ফোকাস নিচ্ছে না, খুলে যাওয়া সিম। উপরে এই যে এটার মধ্যে ছিল আমার কভার, ফোন বিল। এই যে এটা একটা হেডফোন ব্ল্যাক কালারের। আর আমি আমার ফোনটা নিয়েছি ব্ল্যাকের মধ্যে ডায়মন্ড কাট ফিনিশ আছে, যেরকম দেখতেই পাচ্ছি। এটা চকচক করছে, কি সুন্দর, ও মাই গড। চলো আমি এই ফোনটা দেখিয়ে দিচ্ছি, এবার ক্যামেরা টেস্ট করা যাক। এখন আমি শ্যুট করছি আমার স্যামসাং গ্যালাক্সি A20 দিয়ে। এবার আমি A30s ক্যামেরা দেখাচ্ছি, ভালো করে দেখো। তো এটা হলো আমার A30s এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি এটা আমার ভিডিওটাকে শ্যুট করছি। তাহলে এবার আবার A20টা, এটাতে আমি শ্যুট করতাম এতদিন ব্লগে। তাই এটা বাবাকে দিচ্ছি, যেহেতু আবার বাবা তোমার ক্যামেরা ফ্রেন্ডলি না বলে আমি দেখাতে পারবো না মানে রিয়াকশানটা, এবং যেহেতু দোকানে আমার খুব খারাপ লাগছে। তো যেটা মেন কথা, তো এটা দিয়ে আমি একদিন একটা ব্লগ করার চেষ্টা করবো। আপাতত এটা দিয়েই করছিলাম এতদিন ধরে, এতগুলো ভিডিও শ্যুট করা সব এটা দিয়ে, আমার এই ট্রাইপডটা দিয়ে। তো হ্যাঁ, কিছু নতুন আসতে চলছে চ্যানেলে, কিছু আনবক্সিং আছে, কিছু নানা ধরনের মজা আছে। তো ওয়েট করো, এই ব্লগটাও চলে আসবে কিছুদিনের মধ্যে, মানে কিছুদিনের মধ্যে, আমি কাল পরশুর মধ্যে দিয়ে দেবো ব্লগটা। তো সাবস্ক্রাইব বেঙ্গলি ব্লগ, ভিডিওকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আমি কমেন্টে জানাও কেমন লাগলো। এটা প্রাইস 17,000, কোন দোকান থেকে, অ্যাড্রেস ফ্যাড্রেস সব নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, দেখো। আর বেশি কিছু জানতে হলে এর ব্যাপারে তাহলে আমার ইনস্টাগ্রাম, এই যে আমার ইনস্টাগ্রাম নেম এবং ডিসক্রিপশানেও লিঙ্ক থাকবে, ফলো করো, সব না আপডেট ওখানে পেয়ে যাবে। তো চলো আজকের জন্য ভিডিও এতটা, বাই বাই, পরে আবার দেখা হচ্ছে। আমি প্রায় ভুলেই গেছি আমার A30s, মানে আমার বাবার A30s যদি রিভিউ চাও, মানে এখন ইউজ করলাম কেমন লাগলো, ফোনটা কেমন স্মুথ কি না, ফোনটার সার্ভিস কেমন, এসব ভিডিও চাইলে ডিসক্রিপশানে কমেন্ট করো। বলতে ভুলেই গেছি, যদি আমার বলছি আমার বাবার A30s এর ওনার রিভিউ চাও, বলতে মানে ওনার রিভিউটা তো আমিই দেবো। কারণ বাবা, আমি বলেছিলাম বাবা ছবি তুলতে বা ভিডিওতে আসতে অতটা পছন্দ করে না, তাই জন্য আমি ওনার রিভিউটা দেবো। উনি বাবা এখন ফোনটা ইউজ করছে, আমার ভালোই লাগছে। তাও 1-2 সপ্তাহ পর যদি এরকম কোনো তোমরা ভিডিও চাও, বা A20-র সাথে আমার যেটা আমি আমার ফোনটা A20 আর A30s এর কম্প্যারিজন ভিডিও যদি চাও, তাহলে কমেন্টে লিখো, আমি সবার রিকোয়েস্ট মানি। বা আমাকে ইনস্টাগ্রামে DM করতে পারো, এই যে নাম আছে এবং ডিসক্রিপশানের লিঙ্ক থাকবে, করো, তাড়াতাড়ি করো। এই চ্যানেলে মজা হয়, প্রচুর মজা। তো ঠিক আছে, চলো আজকের জন্য ভিতরে এতটাই।